ओम नमो भगवते राम कृष्णाय। आजकेर मनन ए पर्वे आमरा स्वामी विवेकानंदेर बाणी ओ रचना थेके पाठ करछी। आजकेर पाठ नवम पर्व। एखाने स्वामी विवेकानंदेर एकटी कविता जेटी इंग्रेजीते रचित 1896 ख्रीष्टाब्दे 6 जानुआरी न्यूयॉर्क थेके जनिका पाश्चात्य शिष्या के लिखित कवितार नाम टू एन आर्लि भायोलेट, जेटिर बांगला अनुवाद करेछेन प्रणव रंजन घोष। बांगला कवितार नाम अकालेर फोटा एकटी फुलेर प्रति। अकालेर फोटा एकटी फुलेर प्रति स्वामी विवेकानंद। तुषार कठिन माटी ना हय हो तुमार सज्जा, आवरण तब शीतार्त झंझार, जीवनेर पथे नाइबा जुटिल बंधु जनार हर्ष, व्यर्थ तुमार सौरभ विस्तार। प्रेम जदि हय निजेई व्यर्थ तबु किबा आसे जाय, ना हय व्यर्थ सौरभ संचार। अकल्याणेर जय जदि हय कल्याण पराजित, पुण्येर परे पापेर अत्याचार। तबु प्रशांत विकसित थाको पवित्र मधुमय, थाको अबिचल आपनार महिमाय। दाओ ढेले दाओ स्निग्ध उदार मधु सौरभ तब, चिरप्रसन्न अजाचित करुणाय। ये जगत आमादेर नाना भावे दुख देबे, अत्याचार करबे, सम्मान देबे ना, अपमान करबे, तबु ये जगतेर प्रति आमार आपनार जा कर्तव्य सेटी आमाके सम्पादन करतेई हबे। एकटी सुंदर कथाय बला हय, दि मोस्ट बियारिंग ट्री गेट्स मोस्ट स्टोन्स। जे गाचे बेशी फल हय से गाचे बेशी ढील पड़े। जे गाचेर फल जत मिष्टि हबे से गाचे आरो बेशी ढील पड़बे, किन्तु ढील खेये गाछ कखनो पाटकेल छड़े ना। आमादेर जीवन तेमनी हबे, कखन ढील पड़े जखन गाछे फल हय। आपनी जखन आघात पाबेन एई संसारे, केन आघात पाच्छेन, कोनो ना कोनो गुण आपनार मध्ये आछे, सेई गुणे ईर्ष्यान्वित हये मानुष आपनाके आघात करछे, आपनार दिके पाथर छुड़छे। बला हच्छे एई पाथरगुलोके संग्रह करे बरं आमरा पाथरेर भित्तिर उपर आमादेर जीवन प्रतिष्ठित करब। एई मानसिकता आमादेर थाकले एई पाथर छोड़ाय आमरा कखनो नुब्ज हये जाब ना। एकटी कथाय बला हय, एडवार्सिटी कजेस सम टू ब्रेक आदार्स टू ब्रेक रेकर्ड्स। प्रतिकूलताय किछु संख्यक मानुष तारा मुश्रे पड़ें, तारा भेंगे पड़ें, किन्तु ये प्रतिकूलतार मध्य किछु संख्यक मानुष आछेन तारा रेकर्ड भांगेन, तारा प्रतिकूलता के चैलेंज हिसेबे ग्रहण करें एवं सब बाधा के अतिक्रम करे तारा जय छिनिए नेन। शुन अपूर्व सुंदर ये कथा, एडवर्सिटी कजेस सम टू ब्रेक आदार्स टू ब्रेक रेकर्ड्स। एक सुंदर संस्कृत श्लोके बला हयेछे, निंदन्तु नितिनिपुणा यदि वा स्तुवन्तु, लक्ष्मी समाविशतु गच्छतु वा यथेष्टम्, अद्यैव मरणमस्तु शताब्दान्तरे वा नैयात् पथ प्रविचलन्ति पदम न धीरा। धीर व्यक्ति कखनो निश्चित फल प्राप्तिर आगे
তারা তাদের কাজ থেকে বিরত হন না, তারা ন্যায়ের পথ থেকে কখনো বিচ্যুত হন না। বলা হয়েছে নিন্দন্তু নীতিনি পূর্ণা যদি বাস্তুবন্তু, নীতিশাস্ত্রে নিপুণ জনেরা তারা নিন্দা করুন আর স্তুতি করুন। নিন্দন্তু নীতিনি পূর্ণা যদি বাস্তুবন্তু, লক্ষ্মী সমাবিশতু গচ্ছতু বা যথেষ্টম। লক্ষ্মী অর্থাৎ ধন সম্পদ, আমাদের ধন সম্পদ থাকুক বা সেগুলো ধ্বংস হোক, তাহলে নীতিশাস্ত্রে নিপুণ মানুষেরা তারা নিন্দা করুন আর স্তুতি করুন। লক্ষ্মী বা ধন সম্পদ থাকুক আর যাক, অদ্যৈব মরণমস্তু শতাব্দান্তরে, বা আজকেই মৃত্যু হোক আর 100 বছর পরেই মৃত্যু হোক, ন্যায়াত পথ প্রবিচলন্তি পদম ন ধীরা, ধীর ব্যক্তি ন্যায়ের পথ থেকে কখনো বিচলিত হন না। অপূর্ব সুন্দর এই কথা আমাদের উদ্বুদ্ধ করা হচ্ছে ন্যায়ের পথে থাকার জন্য। ন্যায়ের পথে থাকতে গেলে, ধর্মের পথে থাকতে গেলে প্রচুর বাধা বিপত্তি অত্যাচার আঘাত আসবে, কিন্তু সব অতিক্রম করেও আমরা যেন অবিচল থাকি। সেই জন্য এই অপূর্ব সুন্দর কথা, নিন্দন্তু নীতিনি পূর্ণা যদি বাস্তুবন্তু, লক্ষ্মী সমাবিশতু গচ্ছতু বা যথেষ্টম, অদ্যৈব মরণমস্তু শতাব্দান্তরে বা ন্যায়াত পথ প্রবিচলন্তি পদম ন ধীরা। আরেকটি সুন্দর কথায় বলা হয়েছে, রত্নৈর মহারহি তুতুসুর ন দেবা, ন ভেজিরে ভীম বিষেণ ভীমম, সুধাম বিনা ন প্রজজুর বিরামম, ন নিশ্চিতার্থা বিরমন্তি ধীরা। আমরা জানি সমুদ্র মন্থন হয়েছিল, দেবতা ও সূর্যরা মিলে সমুদ্র মন্থনে তারা নিয়োজিত হয়েছিলেন, উদ্দেশ্য ছিল অমৃত লাভ। কিন্তু কিছুদিন সমুদ্র মন্থনের পরে তারা মণিরত্ন পেয়ে গেলেন, সেগুলো পেয়ে দেবতা অসুর সকলেই খুবই খুশি হলেন, দেবতারা গ্রহণ করলেন সেই মণিরত্ন, অসুররা নিয়ে তারাও চম্পট দিল, এত মূল্যবান জিনিস পেয়ে গিয়েছি আর কেন, আর কি চাই আমাদের। কিন্তু দেবতারা তারা তাদের বিচার বিবেককে জাগ্রত করে তারা চিন্তা করলেন, আমরা কেন কাজ শুরু করেছিলাম, কি লক্ষ্য ছিল আমাদের, আমরা কি মণিরত্ন লাভ করব বলে এই সমুদ্র মন্থন রূপ কাজে নিয়োজিত হয়েছিলাম, তা তো নয়। আমাদের উদ্দেশ্য ছিল অমৃত লাভ, আমরা মণিরত্ন পেয়েছি কিন্তু অমৃত লাভ আমাদের যে মুখ্য উদ্দেশ্য সেটি তো সিদ্ধ হয়নি। তাহলে আমরা কেন এখনই এই সমুদ্র মন্থন বন্ধ করব, সমুদ্র গর্ভে তো নিশ্চিত রূপে অমৃত রয়েছে না, আমাদের যতক্ষণ পর্যন্ত অমৃত লাভ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিরত হলে চলবে না। এটি হচ্ছে দেবর স্বভাব, তারা হচ্ছে কাজ শুরু করে নিশ্চিত ফল প্রাপ্তির আগে তারা বিরত হন না। এবারে আবার তারা সমুদ্র মন্থনে তারা লেগে গেলেন, কিন্তু কিছুদিন পর মন্থনের পরে কঠোর কর্ম সম্পাদনের পরে আবার মণিরত্ন উঠে এলো না, দ্বিতীয়বার উঠে এলো গরল বিষ। সেই বিষের জ্বালায় তারা জর্জরিত হলেন, সাময়িকভাবে আবার বন্ধ করলেন তারা সমুদ্র মন্থন, কিন্তু বিচার করলেন না, আমরা না চাইতেই এক সময় আমরা মণিরত্ন পেয়েছিলাম, তখন খুব আনন্দ করেছি, এখন হলই বা গরল উঠেছে বিষ উঠেছে, কিন্তু সমুদ্র গর্ভে তো অবশ্যই অমৃত রয়েছে, আমরা বিষ উঠেছে বলে কেন এভাবে মুহ্যমান হব, চলো আবার আমরা সমুদ্র মন্থন শুরু করি, যতক্ষণ পর্যন্ত আমরা অমৃত উদ্ধার করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমরা থামব না।
এখানেই হচ্ছে দেবত্ব। অপূর্ব সুন্দরেই সুভাষিত রত্নৈর মহার হই তুতুসুর ন দেবা, দেবগণ তার মণিরত্ন পেয়ে তুষ্ট হলেন না। রত্নৈর মহার হই তুতুসুর ন দেবা, ন ভেজিরে ভীম বিষেণ ভীমম, ভয়ঙ্কর বিষ যখন উঠে এলো, গরল উঠে এলো, সেই বিষ গরল দেখো তারা ভয় পেলেন না। সুধাম বিনা ন প্রযজুর বিরামম, যতদিন পর্যন্ত সুধা লাভ না করলেন ততদিন পর্যন্ত তারা বিরত হলে না। ন নিশ্চিতার্থ বিরমন্তি ধীরা, ধীর ব্যক্তি নিশ্চিত ফলপ্রাপ্তির আগে কর্ম থেকে বিরত হন না। অপূর্ব সুন্দর কথা, রত্নৈর মহার হই তুতুসুর ন দেবা, ন ভেজিরে ভীম বিষেণ ভীমম, সুধাম বিনা ন প্রযজুর বিরামম, ন নিশ্চিতার্থা বিরমন্তি ধীরা। আমাদের কাজের পথে এরকম প্রচুর বাধা বিপত্তি আসবে, কিন্তু সব বাধা বিপত্তি অতিক্রম করেই আমাদের এগিয়ে যেতে হবে। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ চল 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 চল। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে রয়ে তোমার অর্ঘ সাজাব। অপকার দশায়ামপি উপকুড়বন্তি সাধব, ছিন্দন্তমপি বৃক্ষ সছায়া কিং ন রক্ষতি। এই কথাগুলো মনে রেখে আমরা অগ্রগতির পথে এগিয়ে যাব। ঠাকুরমা স্বামীজি আমাদের সহায় হন এই প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।